يا رسول سلام يا حبيب سلام عليك صلوات الله حبيبي سيدي يا رسول الله مريك يا حبيب الله حشر میں جب ہو پکرنا نفس نفسی کا ترانا جب کوئی نہ ہو تب شفاعت سے بچانا يا نبی سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك سلام عليك على نبی اولاد علی حضرت امام حسن حسین امام اعظم غوث اعظم خواجہ غریب نواز چربی سری کٹی آقا طیب طاہر صابر شاہ کاملان طریقت پہ کامل درود حاملان شریعت پہلا مصطفیٰ جان رحمت پہلا سمع بج میں ہدایت پہلا یا الہی صدقے اولاد رسول سلامی آج جانا ہو قبول مدینے کی چاہت ہزاروں سلام مدینے کی چاہت لاکھوں سلام مدینے کی چاند کروڑوں سلام مدینے کی چاند بے حد سلام برگل اللہ بکمال ہی خش وقت جا آبی جمال ہی سنت جمعی و حصول ہی صلو علیہ وآلہ صلاة والسلام عليك سيدي يا رسول الله صلاة والسلام عليك سيدي يا حبيب الله الصلاة والسلام عليك سيدي يا رحمة للعالمين مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم هو الحبيب الذي ترجى شفاعته لكل قول من الاهوال مقتهم پروردگار عالم اے اللہ پوتر فاتحہ یاز دہم اجابن پلکھے نور محمد مصطفی صلی اللہ تعالی علیہ وسلم تحفیظ القرآن نورانی او حفظ مدرسہ اتر لکھا باشی در ادجوگے تریتیو بارن مت اتر مدرسہ بارشک سارنا جلسہ ایبن ای پرتھم بارن مت حفظ سمپتکاری چھاتر در دستر بندی اپلکھے اے عظیم شان تفسیر القرآن محفل اللہ تکن پرجنت اے تفسیر القرآن محفل قرآن تک تلاوت حدیث مبارکہ تک تلاوت قرآن سنر آلوکے قرآن تفسیر پوری بیشن کرا ہے چھے بڑا محبت ایبن بھکتی شہکارے اللہ میلاد قیام پوری بیشن کرا ہے چھے اللہ سورہ فاتحہ اخلاص شریف درود پاک آدائے کرا ہے چھے اللہ جئی بچہ تمہار رحمت تمہار دیا نہیں ہے حافظ قرآن ہوئے چھے اللہ تر دستر مندی ہوئے چھے رب کریم این نور محمد مصطفی صلی اللہ علیہ وسلم تحفیظ القرآن نورانی و حفظ مدرسر مدد اللہ جدو طالب علم رہے چھے جدو حفاظ کرم گن رہے چھے اللہ ای منچر مدد جتو علماء اہل سنہ گنو پستید رہے چھے شمنے تک کن پجن تو دھج شکر محبت نے جتو سامعینی کرم پستید رہے چھے اللہ اترائے لکھا باشید پتے گر پکو تے کے سامعینی کرامر پکو تے کے پردر ڈالتے کے مابون در پکو تے کے اللہ بھول ٹروٹی ماف کرے دیئے ای پویتر مافل کے تمہار قدرتی دربارے قبول کرے نا اللہ جا سواب دیچو لاکھو کوٹی کوٹی گن سواب بدی کرے
آقائے تاجدار مدینہ سرور قلب سینہ حضرت محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم دربارے مدینہ پاک ثواب گلو بخشش کرے داو سمست انبیاء کرام شہدائے کرام صاحبین تابعین تبع تابعین ائمہ مستعین حضور غوث پاک خواجہ غریب نواز خواجہ نقشبند خواجہ مجدد الفسانی شاہ এই দুনিয়ার জমিনের মধ্যে যত ওলি কারাম পীর বুজুরগান এদিন আরাম ফরমাচ্ছেন মালিক প্রত্যেকের পবিত্র মাজারাতে সওয়াব গুলো বখশিস করে দাও আল্লাহ দোয়া চেয়েছেন মরহুম মাগফুর আব্দুল মুনাফ জমাদার মরহুমা মাগফুরা ফাতেমা খাতুন মরহুম মাগফুর আব্দুল হাফিজ মরহুমা মাগফুরা আয়েশা খাতুন সিরাজুদ্দৌলা সামিনা খাতুন রব্বে করিম যাদের নাম উচ্চারণ করা হয়েছে আল্লাহ এখানে যারা আমরা হাত তুলেছি যাদের মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে যাদের মুরব্বীরা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের প্রত্যেকের কবরে কবরে সওয়াব বখশিস করে দাও ও গো বারী ইলাহি পরবর্তীকারে আলম সুস্থতার জন্য দোয়া যারা যারা চেয়েছেন বিশেষ করে আলহাজ আসলাম সাহেব আলহাজ মোহাম্মদ নাসিরউদ্দিন আলহাজ মোহাম্মদ আবুল কালাম মোহাম্মদ নুরুল আলম মুসাম্মদ সখিনা বেগম দিলু বেগম মরিয়াম বেগম জান্নাতুল ফেরদৌস মুন্নি আক্তার উর্মি আক্তার মোহাম্মদ ফাহিম ডাক্তার হাফিজ সাহেব রব্বে করিম তাদেরকে সম্পূর্ণ সুস্থতা তুমি দান করো বিমার থাকলে শেফা দান করো ও গো পরওয়ারদিগারে আলম এই মাদ্রাসার মধ্যে যত হাফেজ কোরআন হওয়ার জন্য যারা তালেবে ইলম রয়েছেন যারা কোরআনের হিফজ করছেন রব্বে করিম তুমি দয়া করে মেহেরবানি করে অত্র মাদ্রাসা নূরে মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাহফিজুল কোরআন নূরানি ও হিফজ মাদ্রাসাকে আল্লাহ তুমি এমন ভাবে কবুল করো যারা এখানে ভর্তি হবে তাদের প্রত্যেককে হাফেজ কোরআন হওয়ার তৌফিক তুমি দান করো কোরআন হিফজ করার পরে যতদিন পর্যন্ত ওই হাফেজ কোরআনের ইন্তেকাল হবে না ততদিন কোরআনের নকশা তাদের সিনার মধ্যে যেন বলবৎ থাকে আল্লাহ সেই তৌফিক তুমি তাদেরকে দান করো আল্লাহ অত্র হাফেজ কোরআন যারা এখানে পড়াশোনা করছেন এলম হাসিল করছেন তাদের মা বাবার উপর তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ নেককার মা বাবার সন্তান নেককার সন্তান যারা কোরআনের হাফেজ হচ্ছে আল্লাহ রে তাদের উভয় পক্ষকে তুমি তোমার দরবারে কবুল করো আল্লাহ রে হাফেজ কোরআনের মা বাবাকে তুমি যেভাবে দুনিয়াতে সম্মানী করেছো আখেরাতে তুমি সম্মানী করবে আল্লাহ আমাদের প্রত্যেককে আমাদের প্রত্যেকের উপর এমনভাবে রহমত নাজিল করো যেন কোরআনের মহব্বত আমাদের কলেজের ভিতরে থাকে সেই তৌফিক তুমি দান করো আল্লাহ যিনি এই মাদ্রাসার সম্মানিত উপদেষ্টা পরবার দিগালন সারাক্ষণ যিনি মাদ্রাসা নিয়ে টেনশন করেন চিন্তা করেন মাদ্রাসার ভালোর চিন্তা করেন আল্লাহ 39 নম্বর ওয়ার্ড চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সম্মানিত সাবেক কাউন্সিলর মহোদয় সকলের শ্রদ্ধাভাজন জনাব আলহাজ মোহাম্মদ আসলাম সাহেব আল্লাহ ওনার হায়াতের মধ্যে বরকত দান করুন আল্লাহ ওনার গোটা পরিবার পরিজনের উপর তোমার খাস রহমত নাজিল করুন আল্লাহ এখানে যারা হাত তুলেছে মাওলা যার হাতকে তুমি কবুল করেছো তার হাতের ওসিলাই আল্লাহ আসলাম সাহেবের সমস্ত বিমার দূর করে দিয়ে সুস্থতার জীবন তুমি নসিব করো আল্লাহ এখানে হাত তুলেছেন অনেক ওলামা আহলে সুন্নাহ রয়েছেন আমার চেয়ে মাওলা অনেক কাবিল আলেম হাফেজ কারি এখানে উপস্থিত রয়েছেন মাওলা আমাকে মহব্বত করে বিদায় হাত তুলতে বলেছেন আল্লাহ যার হাতকে তুমি এখানে কবুল করেছো ওই হাতের ওসিলাই আমাদের প্রত্যেকের দোয়া মোনাজাত আমিনকে তোমার দরবারে কবুল করো আল্লাহ রে পর্দার আড়াল থেকে মা বোনরা শুনছেন আল্লাহ তাদের হাত ও তোমার দরবারে কবুল করো আল্লাহ আমাদের প্রত্যেকের দুনিয়া আখেরাতকে সুন্দর করে দাও আল্লাহ আমাদের কলবটাকে তুমি রসুল পাকের নূর দিয়ে ভরপুর করে দাও আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দাও আজকের এই পবিত্র জুমার রাতের ওসিলাই আল্লাহ আমাদেরকে নিষ্পাপ হয়ে ঘরে ফেরার তৌফিক দান করো আল্লাহ যত মুশকিলাতের মধ্যে রয়েছে মুশকিল নাই এমন কোনো মানুষ নাই আল্লাহ যত বড় মুশকিল তত সুন্দর আসান হয় আল্লাহ তোমার নবীর সদকায় কোরআনের সদকায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাসি মুবারকের ওসিলাই আমাদের সমস্ত পেরেশানিকে তুমি দূর করে দাও আমাদের সমস্ত দুঃখকে তুমি দূর করে দাও সমস্ত বলা মুসিবতকে তুমি দূর করে দাও যে যে নিয়ত নিয়ে হাত তুলেছেন যে নেক মকসদ নিয়ে হাত তুলেছেন প্রত্যেকের নেক মকসদকে তুমি কবুল করে নাও আল্লাহ অত্র প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক আমার অত্যন্ত স্নেহের মহাব্বতের প্রিয় ভাই হাফেজ মাওলানা মোহাম্মদ নুরউদ্দিন আল্লাহ তার দুনিয়া আখেরাতকে সুন্দর করে দাও তার আম্মা আব্বার হায়াত তৈবা নসিব করো তাদের ভাইদের প্রতি মহাব্বত যেন থাকে সেই তৌফিক তুমি দান করো এই একটা প্রতিষ্ঠান নয় এই একটা প্রতিষ্ঠান নয় সে যেন বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এক একটা প্রতিষ্ঠান যেন করতে পারে সেই তৌফিক দান করো আমি নিজে তার যে অক্লান্ত পরিশ্রম দেখেছি তার যে শ্রম দেখেছি মোলা এ তার এই শ্রম তার এই পরিশ্রমকে তোমার কুদরতি দরবারে কবুল করো আল্লাহ এ প্রতিষ্ঠানকে এখন টিনশিট রয়েছে মোলা
আল্লাহর প্রতিষ্ঠান যেন দেওয়ালে পরিণত হয় সেই তৌফিক তুমি দান করো পরওয়ারদিগারে আলম এখানে শত শত হাজার হাজার ছাত্ররা যেন এলম হাসিল করার জন্য পতঙ্গের ন্যায় ছুটে আসতে পারে সেই তৌফিক তুমি দান করো অত্র এলাকার এলাকাবাসী যারা রয়েছেন আল্লাহ তাদের প্রত্যেকের উপর তোমার খাস রহমত নাযিল করো দুনিয়া আখিরাত তাদের জন্য সুন্দর করে দাও আল্লাহরে রাত গভীর থেকে গভীর হচ্ছে এই তোমার নবী প্রেমিকগণ হাত তুলে বসে আছে মওলা জানি না কারন্তর কি চাচ্ছে তুমি তো অন্তর্জামি তুমি দিলের খবর রাখনে বালা তুমি দয়া করে মেহেরবানি করে প্রত্যেকের অন্তরের নেক আশাগুলোকে তুমি পূরণ করে দাও যে যে পেরেশানির মধ্যে রয়েছে দয়া করে তুমি সমস্ত পেরেশান দূর করে দিয়ে আল্লাহ কলবের মধ্যে তুমি সুকুন দান করে দাও আল্লাহ রে আমরা যারা এখানে হাত তুলেছি উলামায়ে আহলে সুন্নাহ অনেক তশরিফ রেখেছেন মওলা আল্লাহ তাদের দিনের এই খেদমতকে তুমি কবুল করো আল্লাহ ওনাদের হায়াতের মধ্যে বরকত দান করো রিজিকের মধ্যে বরকত দান করো হায়াতে তৈয়বা তবিলা তুমি দান করো পরওয়ারদিগার সুন্নিয়তের বলো বালা করো আল্লাহ ফিলিস্তিনের জমিনের মধ্যে যারা শাহাদাতের সুদা পান করছে মোলা ওই পরওয়ারদিগারে আলম ওই ফিলিস্তিনের জমিনটাকে তুমি হেফাজত করো আল্লাহ রে তুমি মুসলমানদের খাতে মুসলমানদের আয়ত্তে মসজিদুল আকসাকে পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে আসার তৌফিক তুমি দাও আল্লাহ রে স্বাধীনভাবে বাঁচার তৌফিক তুমি দাও আল্লাহ এই সোনার বাংলাদেশকে তোমার দরবারে কবুল করো আল্লাহ ইলেকশনকে জড়িয়ে কোনো ধরনের যেন দাঙ্গা হাঙ্গামা না হয় মালিক সেই তৌফিক তুমি দান করো মানব জাতির সুন্দরভাবে সুচারুরূপে আমরা যেন বসবাস করতে পারি এই দেশে স্বাধীনভাবে যেন বসবাস করতে পারি সেই তৌফিক তুমি দান করো এই বাংলাদেশের সার্বভৌমত্বকে তুমি হেফাজত করো বিশ্বের সমস্ত মুমিন মুসলমানকে হেফাজত করো আল্লাহ সমস্ত রুকাওয়াট থেকে সমস্ত মুমিন মুসলমানকে হেফাজত তুমি আল্লাহ করো আল্লাহ রে ও আল্লাহ মৌতের বিছানায় যখন শায়িত হয়ে যাব কঠিন মুহূর্তে আমাদের প্রত্যেককে তোমার রাসূল পাকের দিদার নসিব করো ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار پروردگار عالم عشاء نام نا الله عشاء نور پروردگار عالم تار শিক্ষা দীক্ষার মধ্যে আল্লাহ তাকে জবরদস্ত একজন জ্ঞানী হিসেবে কবুল করেন আমিন তার এলমের মধ্যে বরকত দান করো পড়ালেখার মধ্যে বরকত দান করো পড়ালেখার মধ্যে যেন মন বসে সেই তৌফিক তুমি দান করো إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم اجعل آخر كلامنا عند سكرات الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم السلام عليكم ورحمة الله كريس دي بورون كورن أور بالا تاك نادر خدمتا بيا رس كربو كيو مهرباني كورا حد تالي دي بلنا جار جوتر كو شكتيا سي شمائي مرحبا بولبين شرب فتم আজকের মাহফিলের যিনি সদরে মুকাররম আঞ্জুমান সদরে আঞ্জুমান চেয়ারপারসন অফ টুডে সুন্নি কনফারেন্স দ্য ফর্মার কাউন্সিলর অফ দ্য 39 নম্বর ওয়ার্ড অফ চিটাগং সিটি কর্পোরেশন মিস্টার মোহাম্মদ আসলাম উনাকে ক্রেস দিয়ে বরণ করে নেবেন তারেক আবেদিন সাহেব তারেক আবেদিন সাহেব আসলাম সাহেবকে ক্রেস দিয়ে বরণ করে নেবেন সবাই মহাব্বত নিয়ে মারহাবা বলবেন আরেকটা মহাব্বত নিয়ে বলেন মারহাবা মারহাবা এ পর্যায়ে আজকের মাহফিলের যিনি আহ্বায়ক আলহাজ মোহাম্মদ নাসির উদ্দিন প্রতিষ্ঠাতা পরিচালক সানরাইজ আইডিয়াল স্কুল দক্ষিণ হালি শহর আলিশাপাড়া এপিজেড চট্টগ্রাম ওনাকে ক্রেস দিয়ে বরণ করবেন আমাদের আপনাদের সকলের এই প্রাণের স্পন্দন আল মুস্তাফা মুরের মুস্তাফা দাখিল মাদ্রাসার সম্মানিত সুফার আলহাজ ইদ্রিস আলম হকানি সাহেব উনি বরণ করে নেবেন আলহাজ মোহাম্মদ নাসিরুদ্দিন টেকেন দ্য ক্রেস্ট ফ্রম দ্য মিস্টার ইদ্রিস আলম হকানি উই ওয়ান্ট টু জাস্ট সে মারহাবা মহাব্বত দিয়ে মহাব্বত কে বলেন মারহাবা আজকের নূরে মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদ্রাসা থেকে আজকের দিনে দস্তারে ফজিলত পাগড়ি গ্রহণ করেছিল একজন ছাত্র মেধাবী শিক্ষার্থী মোহাম্মদ তানবীর হোসেন তাকে ক্রেস দিবেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি দ্য চেয়ারপারসন অফ টুডে সুন্নি কনফারেন্স মিস্টার মোহাম্মদ আসলাম উনি এখন ক্রেস দিবেন তানবীর হোসেনকে
আমাদের তারাকাবুদ্দিন সাহেব ফুলের মালা দিয়ে বরণ করবে এই ছাত্রকে মেধাবী শিক্ষার্থী মোহাম্মদ তানভীর হোসেনকে আর একটু মহব্বত দিয়ে বলবেন মারহাবা আপনারা মনে হয় ফুল দিচ্ছে রাজি নাই মনে হয় আও আসলে মনে হচ্ছে সবাই কবরস্থানে বসে আছে মহব্বত নিয়ে বলেন মারহাবা দস্তার ফজিলত আমি তারেক আবেদিন ভাইকে অনুরোধ করব এ বাচ্চাকে দস্তার ফজিলত দেওয়ার জন্য This is the most memorable moment for the Tanbir Hussain. Most memorable moment. Tanbir Hussain. Shammanat Upasthiti. বাংলা ভাষা একটা কথা আছে পার্শ্বনায়ক মানে নায়কের পিছন দিয়ে আরেকজন নায়ক থাকেন আমি এই কথাটা কেন বলছি আমাদের আজকে সভাপতি মহোদয় অ্যাট্রাকশন প্লিজ আপনার দৃষ্টি আকর্ষণ করতেছি সভাপতি সাহেবকে অ্যাট্রাকশন প্লিজ এই মাদ্রাসার পিছনে একজন পার্শ্বনায়ক আছেন পার্শ্বনায়ক যার সহযোগিতায় প্রীতি মহব্বত ভালোবাসায় আন্তরিকতায় আজকের এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে অত্র এলাকার কৃতি সন্তান বিশিষ্ট সমাজসেবক রাষ্ট্রজীবী 39 নম্বর ওয়ার্ডের জননন্দিত কাউন্সিলর ওনার অবদান অস্বীকার করার মতো নয় তো আমি আজকের অত্র মাদ্রাসার সম্মানিত পরিচালক আমার স্নেহধন্য হাফেজ মাওলানা মোহাম্মদ নুরুদ্দিন এখন আজকের মাহফিলের সভাপতি মহোদয়কে ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন ওনার সহযোগিতার জন্য আজকের এই পজিশন আজকের এই মাদ্রাসা একমাত্র আশ্রম সাহেবের অবদান যার কারণে ওনাকে ফুল দিয়ে বরণ করা হচ্ছে সবাই মহব্বত নিয়ে মারহাবা বলবেন একটু মহব্বত নিয়ে মারহাবা বলবেন ওনাদেরকে ইজ্জত করলে ভবিষ্যতে ওনারা এই ধরনের মাকাসাদ হাসানাগুলো করতে ওনারা আরো সাহস পাবেন আর উৎসাহ পাবেন দেখতে দেখতে আমাদের মাহফিল একদম শেষ হয়ে গেল আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা রসুলের পাকের মহব্বত অন্তর নিয়ে রসুলকে সালাম দিবেন সবাই মহব্বত নিয়ে কেউ জুবান বন্ধ রাখবেন না তার পূর্বে সংক্ষিপ্ত বক্তব্য আমি প্রদান করার জন্য অনুরোধ করছি অত্র মাদ্রাসার পরিচালক যার অক্লান্ত পরিশ্রম এই মাদ্রাসা যার অক্লান্ত পরিশ্রমের ফসল আজকের এই মেহফিল আপনাদের আমাদের আসা যাওয়া আমার স্নেহধন্য হাফেজ মাওলানা মোহাম্মদ নুরুদ্দিন আই উড লাইক টু রিকোয়েস্ট টু স্পিচ অ্যাকর্ডিং টু দা Final speech. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم অধ্যক্ষের আয়োজিত পবিত্র ফাতাহা ইয়াজদাহু উপলক্ষে নূরে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহফিজুল কোরআন নূরান ও মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে তৃতীয়বারের মতো বার্ষিক সালানা জলসা ও প্রথমবারের মতো হিফ সমর্থকারী ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে আদিমুস শান তাফসিরুল কোরআন মাহফিল এই তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক সফল ভারপ্রাপ্ত মেয়র এবং এই দক্ষিণ হালি শহর 39 নং ওয়ার্ড থেকে তিনি পরপর দুবার নির্বাচিত সাবেক সফল কাউন্সিলর এবং 39 নং ওয়ার্ড আওয়ামী লীগের নবনির্বাচিত বিপ্লবী সভাপতি আমার অত্যন্ত শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন অভিভাবক আমার প্রিয় মা বাবা যিনি আমাকে
প্রতি মুহূর্তে প্রতি সময়ের মধ্যে পরিবারের সন্তানের মতো গাইড করেন খোঁজ খবর রাখেন ইভেন এই এলাকার মধ্যে করোনা ভাইরাসের পরপর থেকে এখানে একটি প্রতিষ্ঠান করে এই এলাকার আপনাদের সন্তানদের দিনী শিক্ষা দেওয়ার সুযোগ সুবিধা করে দিয়েছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মামা আজকের মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠাতা জনাব আলহাজ মোহাম্মদ আসলাম কমিশনার সাহেব এবং উপস্থিত ছিলেন অত্র এলাকা থেকে অনেক মান্যগণ্য ব্যক্তিবর্গ কাউন্সিলরবৃন্দ এবং কোরআন ও হাদিসের আলোকে যথেষ্ট আলোচনা করেছেন প্রধান মেহমান হিসেবে যিনি উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেমে দ্বীন ইমাম আলা হযরতের রুহানি সন্তান হযরত আলহাজ আল্লামা হাসান রেজা আল কাদেরী সাহেব এবং আমার অত্যন্ত শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন যিনি পরপর তিন তিনবার এই প্রতিষ্ঠানের প্রধান বক্তা হিসেবে প্রধান আকর্ষণ হিসেবে আলোচনা করেছেন আজকে কোরআন ও হাদিসের আলোকে যথেষ্ট আলোচনা করেছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব যিনি প্রতিষ্ঠাতা পরিচালক আল আয়াত ইসলামিক ইনস্টিটিউট পাঁচরায় চট্টগ্রাম এবং অত্র এলাকার মাওলানা আবু বকর জামে মসজিদের সম্মানিত সাবেক খতিব বর্তমান আব্দুল মাহবুব সওদাগর হাট শাহী জামে মসজিদ সলপুরা রেল ক্রসিং বন্দর চট্টগ্রাম আন্তর্জাতিক কারি আলহাজ মাওলানা মোহাম্মদ তারেক আবেদিন কাদেরী সাহেব এবং প্রধান বক্তা হিসেবে যিনি উপস্থিত থাকার কথা ছিলেন হয়তো এক বছর আগে সিলেট সদরে মাহফিল নেওয়ার কারণে উনি উপস্থিত হতে পারেননি বলে অনেক দুঃখ প্রকাশ করেছেন মাওলানা আবু বকর জামে মসজিদের সম্মানিত খতিব জনাব আলহাজ মাওলানা মুফতি মোহাম্মদ শহীদুল্লাহ বাহাদুর মাদারজিল্লুল আলী এবং বিশেষ আলোচক হিসেবে যিনি কোরআন ও হাদিসের আলোকে যথেষ্ট আলোচনা করেছেন আল মুজতবা মদিনা মুস্তাফা দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার জনাব মাওলানা মোহাম্মদ ইদ্রিস আলম হক্কানি সাহেব বিশেষ বক্তা হিসেবে যিনি কোরআন হাদিসের আলোকে আলোচনা করেছেন আলহাজ এস আলম কন্ট্রাক্টর জামে মসজিদের সম্মানিত খতিব জনাব আলহাজ মোহাম্মদ আবুল বাশার চৌধুরী সাহেব এবং বিশেষ বক্তা হিসেবে যিনি উপস্থিত ছিলেন লোকমানিয়া জামে মসজিদের সম্মানিত খতিব জনাব মাওলানা মোহাম্মদ মুর্তজা আলী সিদ্দিকী সাহেব যিনি মাহফিলকে সুষ্ঠু সুন্দর সুচারুভাবে সঞ্চালনার দায়িত্বে রয়েছেন অত্যন্ত শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন সম্মানিত খতিব হযরত উসমান জিন নুরাইন জামে মসজিদ উত্তর আলিশহর চট্টগ্রাম শায়ের মাওলানা মোহাম্মদ সেলিম রেজা কাদেরী সাহেব এবং অত্র এলাকার সম্মানিত প্রজেক্টরের মাধ্যমে পর্দানশীল মা ও বোনেরা অনেক দূর দূরান্ত থেকে আগত মেহমানবৃন্দ এবং অত্র এলাকার সকল মুসল্লিবৃন্দ আশেকে রসুল কোরআন প্রেমিক অলি প্রেমিক নবী প্রেমিক সর্বস্তরের সকল মুমিন মুসলমান ভাইয়েরা পর্দার আলো থেকে যে সমস্ত মা বোনেরা শুনছেন সবাইকে বলছি শান্তির বাণী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু সম্মানিত উপস্থিতি কোরআন ও হাদিসের আলোকে যথেষ্ট আলোচনা হয়েছে রাত গভীর হয়েছে আমি বিগত দু বছর মাহফিলে কোনো বক্তব্য দেইনি এবছর শুধুমাত্র দু একটি কথা বলার জন্য দাঁড়িয়েছি আমার কথা বলা শেষ করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাত সালাম দিয়ে মিলাদ ক্যাম করে মোনাজাতের মাধ্যমে আজকের মাহফিল সমাপ্তি হবে তার মধ্যে বলছি যে আজকে প্রথমবারের মতো হিফ সমাপ্তকারী ছাত্র আমাদের প্রতিষ্ঠানের বয়স হয়েছে মাত্র তিন বছর এই তিন বছরে আপনাদের দোয়া আপনাদের ভালোবাসা নিয়ে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন কমিশনার সাহেব আলহাজ মোহাম্মদ আসলাম সাহেবের সহযোগিতায় তিন বছরের মধ্যেই একজন ছেলে পরিপূর্ণ হাফেজে কোরআন হয়েছে আসলে আমি মনে করি মানুষ বলে আল্লাহ যার উপর অনেক বেশি দয়া করে অনেক বেশি শুধু আল্লাহ যার উপর দয়া করে সে হাফেজ হয় না আল্লাহ যার উপর অনেক বেশি দয়া করে যার উপর অনেক বেশি রহমত করে যাকে আল্লাহ কবুল করে তাকে আল্লাহ আল্লাহ তিরিশ পারা কোরআনের হাফেজ বানায় এটা হচ্ছে আমরা যখন হাফেজে পড়েছিলাম তখন বুঝতে পারি নাই হেফজখানা থেকে যখন বের হয়েছে তখনও বুঝতে পারি নাই যখন হেফজখানার মধ্যে চাকরি করতেছি তখনও বুঝতে পারি নাই যখন পরপর নিজে সশরীরে এগুলো
পরিচালনা করতে গিয়ে নিজে যখন পড়াচ্ছি দেখতেছি তখন দেখতেছি যে আসলে একজন হাফেজে কোরআন হওয়া এত সহজ কোনো বিষয় নয় একজন হাফেজে কোরআন হওয়া এটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিয়ামত হিসেবে আল্লাহ দান যাকে করবে সেই হাফেজে কোরআন হতে পারবে সেজন্য এই এই একজন বাচ্চা হাফেজে কোরআন এমনি এমনি হয়ে যাবে না রাত্রির গভীরে রাতের 3টা বাজে 4টা বাজে শীতের মধ্যে উঠে যাবে ঠান্ডা পানি দিয়ে ওযু করে কেঁপে কেঁপে তাহাজ্জুদে নামাজ পড়বে আল্লাহর দরবারে সিজদা দিবে কান্নাকাটি করবে যে পড়াগুলো হুজুরকে শোনাবে হুজুরকে শোনানোর আগে সেই পড়াগুলো তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়বে শীতকাল গরমকাল সমস্ত আত্মীয় স্বজন মা বাবা ভাই বন্ধু খেলাধুলা সবকিছু সে ছেড়ে দিয়ে আল্লাহর কোরআনের প্রতি লেগে থেকেছে তারপরও অনেকে অনেক কষ্ট করে 10 পারা 20 পারা 15 পারা 25 পারা 30 পারা করো এই লাইনে থাকতে পারতেছে না কিন্তু হাফেজে কোরআন হওয়ার পরও এই কোরআনের পিছনে যারা লেগে থাকতে পারছে আল্লাহ তাদেরকে অনেক বেশি দয়া করেছেন আল্লাহ তাদেরকে কবুল করেছেন বিদায় আল্লাহ তাদেরকে হাফেজে কোরআন হিসেবে কবুল করেছেন সেই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই যে সন্তান হাফেজে কোরআন হইতে সে যেন হক্কানি রব্বানি একজন আলেমে দিন হয় এবং আমাদের মাদ্রাসার মধ্যে আরো যেই ছাত্রছাত্রীগুলো রয়েছেন ওনারা যেন ওনাদেরকে আমরা শিক্ষক যারা রয়েছি প্রত্যেকে যেন আমরা আন্তরিকভাবে আমাদের নিজের ভাইয়ের ছেলে মনে করে বন্ধুর ছেলে মনে করে আপন সন্তান মনে করে প্রত্যেক বাচ্চাকে যেন আমরা আন্তরিকতার সহিত দিনী শিক্ষায় শিক্ষিত করতে পারি প্রত্যেকে দোয়া করবেন আমাদের প্রতিষ্ঠানের মধ্যে আগে তৃতীয় শ্রেণী পর্যন্ত ছিল এই বছর 2024 শিক্ষাবর্ষ থেকে আমরা পঞ্চম শ্রেণী পর্যন্ত করেছি আগে সিসি ক্যামেরা ছিল না আমরা বর্তমানে সিসিটিভি ক্যামেরা নিয়ন্ত্রণ করেছি আগে আইপিএস ছিল না বর্তমানে আইপিএস এর মাধ্যমে নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা রেখেছি এবং প্রতিটি ক্লাসে টিচার দেওয়ার ব্যবস্থা ইতিমধ্যে হয়ে গিয়েছে আপনারা আপনারা যাদের সন্তান এখানে আছেন তারা নিজেরা জানেন আপনাদের সন্তানরা বিগত 2023 শিক্ষাবর্ষে আমাদের কাছ থেকে কি পেয়েছে আপনারা যারা আশা করেন নাই যা আশা করেন না সন্তান অনেক গাইডেন আশা করেছিল যে হুজুর শুধু মাদ্রাসা আসা যাওয়া করবে পড়াতে হবে না এরকম অনেক অভিভাবক এখানে আছেন যে হুজুর আপাতত থাক আজকে তাদের সন্তান আগামী 30 তারিখ রেজাল্ট দেওয়া হবে তাদের বাচ্চারা প্লে থেকে নার্সারিতে উঠে যাবে অনেকের বাচ্চারা নার্সারি থেকে ওয়ান উঠে যাবে যারা আশাও করে নাই যে কিছু কিছু করতে হবে না এমনি মাদ্রাসা আসা যাওয়া করলে হবে এখানে মাদ্রাসা দেওয়ার পরে তারা বুঝতে পেরেছে আসলে এখানে কি আছে এবং এখানে প্রতিদিন সকালবেলা এসে অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আজকের মাহফিলের সভাপতি উপস্থিত রয়েছেন আমার মামা আলহাজ মোহাম্মদ আসলাম সাহেব উনি প্রতিদিন তদারিক করেন কখনো যদি আমাকে অনুপস্থিত দেখেন মাদ্রাসার কোনো সমস্যা দেখলে সাথে সাথে মাদ্রাসার সামনে দাঁড়িয়ে আমাকে ফোন করে সেই অভিযোগ জানিয়ে দেয় যে তুমি কোথায় তোমার এখানে এই সমস্যা হচ্ছে বাচ্চারা পড়তেছে না দুষ্টমি করতেছে এটা এইখানে প্রতিষ্ঠাতা সাহেব পর্যন্ত প্রতিদিন সকালবেলা এসে তদারিক করে কাজে আপনারা যথেষ্ট আল্লাহর উপর ভরসা করে আমাদের উপর আন্তরিক বিশ্বাস থেকে নির্ভয় নির্দয় নির্টেনশনে আপনাদের সন্তান সন্তানদেরকে আমাদের মাদ্রাসায় ভর্তি করাতে পারবেন সন্তান আপনার দায়িত্ব আমাদের আমরা যথেষ্ট চেষ্টা করব আমাদের সিসিটিভি ক্যামেরার মাধ্যমে মনিটরিং করা হয় আইপিএস এর মাধ্যমে বিদ্যুৎ ব্যবস্থা রয়েছে আপনারা আমাদের কমিশনার সাহেবের জন্য দোয়া করবেন ছাত্রছাত্রীদের জন্য দোয়া করবেন মাদ্রাসার জন্য দোয়া করবেন আমি আপনাদের কাছে দোয়া চাই এতক্ষণ পর্যন্ত আপনারা ছিলেন আছেন আজীবন থাকবেন আপনাদের প্রতি চিরঋণী চিরকৃতজ্ঞ সবার প্রতি সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে প্রত্যেক ছাত্রছাত্রীদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে সকল অভিভাবকদের মঙ্গল কামনা করে প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু